Most of the case 50 to 60k is the suitable range for PC consumer. তাদের কথা বিবেচনায় রেখে আরো একটি নতুন পিসি বিল্ড নিয়ে হাজির হয়েছি আমি জুনাইদ প্রধান অনলাইন পিসি বিল্ড থেকে। আজকের এই পিসি বিল্ডের বাজার দর হয়েছে মাত্র 60,000 টাকা। 60,000 টাকার এই পিসি বিল্ডে কনফিগারেশন হিসাবে কি কি থাকছে সেই সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা জানবো এই কনফিগারেশনের মাধ্যমে কে কতটুকু ডিপ ড্রাইভ করতে পারবে, সেই সাথে কার হতে যাচ্ছে বেনিফিটেড। সর্বপ্রথম আমরা যেই সেক্টরটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে যেই হাই কনফিগারেশন ডিমান্ড করে সেই সেক্টরগুলোর মধ্যে অন্যতম সেক্টর হচ্ছে গিয়ে ভিডিও এডিটিং এবং মোশন ডিজাইন। আজকের এই কনফিগারেশনের মাধ্যমে আপনারা চাইলে প্রফেশনালি সুইচ করতে পারবেন, বাট উইদাউট গ্রাফিক্স কার্ড ইট ওন্ট বি আ ওয়াইজ ডিসিশন টু সুইচ প্রফেশনালি, বাট ইফ ইউ ওয়ান্ট দেন ইউ ক্যান গো। আই বিলিভ ইউ উইল গেট আ বেটার পারফরমেন্স। তাছাড়াও অন্যান্য যে সেক্টরগুলো রয়েছে যেমন গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিং, ইউআই ইউএক্স ডিজাইন কিংবা প্রোগ্রামিং, ওয়েব ডেভেলপমেন্টের মতো সেক্টরগুলোতে আপনারা খুব স্মুথ একটা পারফরমেন্স পাবেন উইথ প্রোডাক্টিভিটি। সেই সাথে যদি কারো পারপাস থাকে গেমিং করা, সে আজকের এই কনফিগারেশনের মাধ্যমে গেমিংটাও করে নিতে পারবেন। সেক্ষেত্রে ই স্পোর্টস বা ট্রিপলের যে গেমগুলো রয়েছে সেখানে আপনারা 30 to 50 FPS এর মধ্যে রান করাতে পারবেন আজকের এই কনফিগারেশনের মাধ্যমে। উইদাউট ফার্দার ইন্ট্রো, লেটস গেট স্টার্টেড। পিসি মেকিং এর জন্য সবচেয়ে টাফেস্ট কাজটা হলো গিয়ে প্রসেসর চুজ করা। যদি কেউ প্রসেসরটা চুজ করতে পারে তাহলে তার জন্য পিসি মেক করাটা খুবই ইজি হয়ে যায়। আজকের এই পিসি বিল্ডের জন্য আমরা যে প্রসেসরটা চুজ করেছি সেটা হচ্ছে গিয়ে AMD Ryzen 7 5700G, যেটাতে আপনারা পেয়ে যাবেন 8 কোর 16 থ্রেড, সেই সাথে রয়েছে 20 MB ক্যাশ। তাছাড়াও আপনার বেস স্পিড হিসাবে পেয়ে যাবেন 3.8 GHz এবং বোস্ট স্পিড হিসাবে পেয়ে যাবেন 4.6 GHz। সেই সাথে তো রয়েছে ইনবিল্ট রেডিয়ন গ্রাফিক্স, যেটা চাইলে আপনারা কম্পেয়ার করতে পারেন RTX 1030 মডেলের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডগুলোর সাথে, যেটার মাধ্যমে আপনাদের যে বেসিক কাজগুলো বা আপনাদের যে পারপাস সেটা খুবই ইজিলি সার্ভ করতে পারবেন। এবং আজকের এই প্রসেসরের প্রাইস ধরা হয়েছে মাত্র 15,900 টাকা, সেই সাথে রয়েছে 3 বছরের ওয়ারেন্টি। যদি কারো বাজেট ইস্যু থাকে সেই ক্ষেত্রে আপনারা চাইলে AMD Ryzen 5600 তে সুইচ করতে পারেন, সেটার মাধ্যমে আপনাদের বাজেট ওয়াইজ বেস্ট পিসিটা মেক করে নিতে পারবেন খুব ইজিলি। প্রসেসরের পরে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে মাদারবোর্ড। আজকের এই পিসি বিল্ডের জন্য আমরা যে মাদারবোর্ডটা চুজ করেছি সেটা হচ্ছে গিয়ে Asrock ব্র্যান্ডের B450 স্টিল লিজেন্ডের একটি ATX মাদারবোর্ড, যেটাতে আপনারা পেয়ে যাবেন একটি HDMI এবং একটি DVI পোর্ট, সেই সাথে রয়েছে 4টা RAM স্লট, যেটার মাধ্যমে আপনারা 128 GB পর্যন্ত সর্বোচ্চ ইউজ করতে পারবেন। তাছাড়াও রয়েছে 2টা Nvme স্লট, যেহেতু Nvme স্টোরেজ একটা সাবজেক্টিভ বিষয়, সেক্ষেত্রে আপনারা আপনাদের প্রেফারেবল স্টোরেজ ইউজ করে নিতে পারবেন। তার পরবর্তীতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে হিটসিং। এই মাদারবোর্ডে ওয়াইড রেঞ্জ অফ হিটসিং রয়েছে এবং যেটা দেখতে খুবই গর্জিয়াস, এবং এই মাদারবোর্ডের প্রাইস ধরা হয়েছে মাত্র 14,200 টাকা, সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 3 বছরের ওয়ারেন্টি। মাদারবোর্ডের পরে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে র্যাম। আজকের এই পিসি বিল্ডের জন্য আমরা যে র্যামটা চুজ করেছি সেটা হচ্ছে গিয়ে OCPC ব্র্যান্ডের 16GB 8GB একটা র্যাম, যেটার প্রাইস ধরা হয়েছে মাত্র 4,800 টাকা, সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন লাইফ টাইম ওয়ারেন্টি। আজকের এই পিসি বিল্ডের জন্য আমরা একটি র্যাম স্টিক চুজ করেছি। তার অন্যতম পারপাস হচ্ছে গিয়ে এই কনফিগারেশনে যেহেতু আমরা কিছু হাই কনফিগারেশন ডিমান্ড করি, এরকম কিছু কাজ করবো, সেক্ষেত্রে আমাদের র্যাম স্টিক আপগ্রেডেশনের প্রয়োজন হতে পারে। সেই কথা বিবেচনা করে আজকের এই পিসি বিল্ডের জন্য আমরা একটি র্যাম স্টিক চুজ করেছি। যদি কারো বাজেট ইস্যু না থাকে সেক্ষেত্রে চাইলে আপনারা আজকের এই কনফিগারেশনের মাধ্যমে আরেকটি র্যাম স্টিক নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার VRAM সেকশনে খুবই ভালো একটা স্টোরেজ পাবেন এবং আপনাদের কাজের পারফরমেন্স হবে খুবই স্মুথ। র্যামের পরে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে Nvme। আজকের এই পিসি বিল্ডের জন্য আমরা যে Nvme টেকা চুজ করেছি সেটা হচ্ছে গিয়ে অস্ট্রেল ডিজিটাল ব্র্যান্ডের একটি Nvme, যেটাতে আপনারা স্টোরেজ হিসাবে পেয়ে যাবেন 480 GB এবং সেই সাথে রিড স্পিড হিসাবে পেয়ে যাবেন 2400 Mbps এবং রাইট স্পিড হিসাবে আপনারা পেয়ে যাবেন 1800 Mbps, যেটার প্রাইস ধরা হয়েছে মাত্র 4,000 টাকা, সেই সাথে রয়েছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। Nvme এর পরে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে পাওয়ার সাপ্লাই। আজকের এই পিসি বিল্ডের জন্য আমরা যে পাওয়ার সাপ্লাইটা চুজ করব সেটা হচ্ছে গিয়ে Gamdias Helous ব্র্যান্ডের 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটাতে আপনারা এক্সট্রা ফিচার্স হিসাবে পেয়ে যাবেন 80% এফিসিয়েন্সি রেট। তাছাড়াও পেয়ে যাবেন ইন্টেলিজেন্ট স্পিড অপটিমাইজার, যেটা আপনার টেম্পারেচারকে জাজ করবে, সেই অনুযায়ী ফ্যানের স্পিড ইনক্রিজ এবং ডিক্রিজ করবে, যেটার প্রাইস ধরা হচ্ছে মাত্র 4,000 টাকা, সেই সাথে রয়েছে 5 বছরের ওয়ারেন্টি। পাওয়ার সাপ্লাইয়ের পরে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে কেসিং। আজকের এই পিসি বিল্ডের জন্য আমরা যে কেসিংটা চুজ করেছি সেটা হচ্ছে গিয়ে PC Power PG500 হোয়াইট একটি কেসিং।
যেটাতে আপনার ফ্রন্টে পেয়ে যাবেন ম্যাশ, তার সাথে পেয়ে যাবেন 3টা ARGB ফ্যান যেটা ইয়ারটাকে খুব স্মুথলি ইন করাবে। তাছাড়াও পিছনে পেয়ে যাবেন একটা ARGB ফ্যান যেটা হট এয়ারটাকে খুব স্মুথলি আউট করাবে। সেই সাথে এক পাশে পেয়ে যাবেন টেম্পার গ্লাস এবং অন্য পাশে পেয়ে যাবেন মেটাল, এবং উপরে পেয়ে যাবেন ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার। তার সাথে রয়েছে 2টা USB 2.0 এবং একটি USB 3.2। USB পোর্টের সাথে আপনার পেয়ে যাবেন ARGB কন্ট্রোলার, যেটার মাধ্যমে আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারেন, কালার অন অফ করতে পারেন, কিংবা মাল্টি কালার ইউজ করতে পারেন, অথবা যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে আপনারা আপনাদের প্রেফারেবল কালার ইউজ করতে পারবেন। যেটার প্রাইস ধরা হয়েছে মাত্র 3400 টাকা। এবং এই পিসি বিল্ডের সাথে আমরা একটি CPU কুলার ইউজ করেছি যেটার প্রাইস মূল্য ধরা হয়েছে 2700 টাকা, এবং এটার মডেল নাম্বার হচ্ছে গিয়ে Deepcool AK 400 হোয়াইট। তারপরেই আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে মনিটর। আজকের এই পিসি বিল্ডের জন্য আমরা যে মনিটরটা চুজ করেছি সেটা হচ্ছে Dahua ব্র্যান্ডের একটি মনিটর, যেটা 100 হার্টজ IPS প্যানেল এবং একটি ফুল HD মনিটর, যেটাতে আপনার ফিচার্স হিসাবে পেয়ে যাবেন লো ব্লু লাইট ফিচার, যেটা আপনার চোখকে হার্মফুল ব্লু লাইট থেকে প্রোটেক্ট করবে। সেই সাথে আপনারা চাইলে ইউজ করতে পারবেন টিন্ট অ্যাঙ্গেল, ওয়াইড অ্যাঙ্গেল। তাছাড়াও এটার সাথে পেয়ে যাবেন আপনার একটা ইনবিল্ট স্পিকার, যেটার প্রাইস মূল্য ধরা হয়েছে মাত্র 9600 টাকা। সেই সাথে রয়েছে 3 বছরের ওয়ারেন্টি। সবশেষ আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে কিবোর্ড এন্ড মাউস। আজকের এই পিসি বিল্ডের জন্য আমরা যে কিবোর্ড এন্ড মাউসটা চুজ করেছি সেটা হচ্ছে গিয়ে iMICE এর KM900 গেমিং কিবোর্ড এন্ড মাউস, যেটাতে আপনারা কিবোর্ডের সাথে পেয়ে যাবেন LED ব্যাকলাইট এবং মাউসের সাথে পেয়ে যাবেন এক্সট্রা ফিচার যুক্ত কিট, যেটা আপনার প্রফেশনাল পারপাস বা গেমিং করার ক্ষেত্রে গেমিং পারপাস খুব স্মুথলি সার্ভ করবে। এবং আজকের এই কিবোর্ড এন্ড মাউসের প্রাইস ধরা হয়েছে মাত্র 1400 টাকা। সেই সাথে রয়েছে 1 বছরের ওয়ারেন্টি। 60000 টাকায় এই পিসিটা বিল করতে চাইলে আপনারা চলে আসতে পারেন নিউ এলিফ্যান্ট রোড সুভাস্তু আর্কেড ICT ভবনের লিফটে 421 422 এবং 441 নম্বর শোরুমে। সেখানে আসলে পেয়ে যাবেন লিনাক্স IT সলিউশন, যেখান থেকে আপনারা চাইলে খুব ইজিলি এই পিসিটা বিল করে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।